চর্মরোগ থেকে রক্ত স্বল্পতা আছে 30টি উপকারিতা। জানুন লেবুর উপকারিতা অপকারিতা সম্পর্কে। লেবু আমাদের দেশের খুবই পরিচিত একটি ফল। ভিটামিন সির খুব ভালো একটি উৎস হচ্ছে লেবু। আজ আমরা একজন পুষ্টিবিদের কাছ থেকে লেবুর উপকারিতা সম্পর্কে জানব। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খাবার আগে জেনে খাবেন ইউটিউব চ্যানেল। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লেবুর ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের সবচেয়ে ভালো উৎস। যে কোনো ধরনের অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি লেবুতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও কিছুটা ক্যালসিয়ামও রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, যেটি আমাদের ভেজাল খাবার, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়ার কারণে যে সব ডিজিজ হয়, যেমন হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, এসব রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। লেবুর পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এর ভিটামিন সি ত্বক ও চুলের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখে। হঠাৎ সর্দি কাশি হলেও আমরা ওষুধের বিকল্প হিসেবে লেবুর রস খেতে পারি। অথবা যাদের কোল্ড অ্যালার্জি বা অ্যাজমা রয়েছে, তারাও লেবুর রসের ডেটক্স ওয়াটার গ্রহণ করতে পারেন। লেবুতে ক্যালোরি ভ্যালু খুবই কম, তাই যে কেউ একটি লেবু প্রতিদিন অনায়াসে গ্রহণ করতে পারেন। লেবুর যে দিকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর ভিটামিন সি শরীরের আয়রন শোষণে সহায়তা করে। অর্থাৎ যখনই আপনি আয়রনজনিত জটিলতায় ভুগে আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করবেন, যেমন মাছ, মাংস অথবা সবুজ শাক, তখন এর পাশাপাশি একটি লেবু বা সাইট্রাস ফ্রুটস গ্রহণ করতে হবে। নিয়মিত লেবু বা সাইট্রাস ফ্রুট গ্রহণ না করলে যেসব রোগ হয়, তার মধ্যে স্কারভি, স্কিন প্রবলেম, মাড়ি থেকে রক্তপাত, আয়রনজনিত সমস্যা ইত্যাদি। এছাড়া যারা নিয়মিত লেবু বা সাইট্রাস ফ্রুট গ্রহণ করেন না, তারা রক্তস্বল্পতায়ও ভুগতে পারেন। হাই অ্যাসিডিক হওয়ার কারণে যাদের হার্ট বার্ন, মাউথ আলসার অথবা স্টোমাক আলসার আছে, তারা লেবুর রস গ্রহণে সতর্ক হবেন। যারা দীর্ঘদিন কিডনি জটিলতায় ভুগছেন বা ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তাদের লেবু গ্রহণে সতর্ক হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাবার আগে জেনে খাবেন ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।